নমস্কার বন্ধুরা, মৌমিতাজ রেসিপিজ অ্যান্ড লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানাই। আজ আমি ডালের বড়া, কুমড়োর ডোকা, আলু দিয়ে একটি রেসিপি করছি। তার জন্য প্রথমে ডালটাকে কিন্তু 2 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। তার মধ্যে ডালটাকে পেস্ট করে নিয়ে কালো জিরে, হলুদ, নুন দিয়ে কিন্তু বড়ার জন্য রেডি করে নিলাম। আর কড়াইতে সামান্য তেল দিয়ে এভাবে বড়াটা ভেজে নিচ্ছি। বড়াটা কিন্তু বেশি লাল করব না। আর এখানে রয়েছে রান্নার জন্য গোটা জিরে, আদা আর কাঁচা লঙ্কা, এগুলোকে আমি বেটে নেব। ভাজা বড়াটা এখানে রয়েছে। তারপর ওই কড়াইয়ের মধ্যে আবারও তেল দিয়ে গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। তারপর সবজিগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে। স্বাদ অনুসার নুন দিয়ে দিলাম আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপর সবজিগুলোকে হালকা হালকা করে ভেজে নেব। এভাবে নেড়ে চেড়ে নিলাম। তারপর ঢাকা দিয়ে দেব। আর এখানে মশলাটাকে কিন্তু আমি বেটে নিচ্ছি। খুব মিহি করে বেটে নিলাম। তারপর ঢাকাটা সরিয়ে মশলাটা দিয়ে দিলাম। গুঁড়ো মশলা অন্য আর কিছুই ব্যবহার করছি না। একদমই এইভাবে রান্না করলে খুব টেস্ট হয় খেতে। তো তোমরা বাড়িতে ট্রাই করে কমেন্টে আমাকে বলো কেমন লাগলো তোমাদের আমার এই রেসিপি। ভালো লাগলে একটি লাইক দিয়ে দিও। তো আবারও কিন্তু ঢাকা দিয়ে দিলাম সবজিটা সেদ্ধ হওয়ার জন্য। এবার কিন্তু সবজিটা আমার সেদ্ধ হয়ে গেছে। তারপর ভাজতে থাকবো। আর জলটা এভাবে শুকিয়ে আসলে কিন্তু আবারও বেশি করে জল দিয়ে দেব। এবার বড়াটা ঢেলে দিলাম। তারপর সামান্য নেড়ে চেড়ে নিলাম। সামান্য গরম জল দিয়ে দিলাম আর সামান্য চিনি দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, আমার রেসিপি কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগলো আমাকে জানিও।